হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু পুকুফুড। পুকুফুডের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে চলে আসলাম আমাদের জেঠুর বাগানে। জেঠু এই যে লিচু গাছ, খুব বেশি বড় না, অনেক লিচু হয়েছিল, আমি দেখে গেছিলাম কদিন আগে, কিন্তু ছেলেগুলো খেয়ে নিয়েছে, কয়েকটা বিক্রিও করে দিয়েছে। আর এই যে অল্প কিছু আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লিচু, একটু কাছ থেকে দেখাও। দারুণ লিচু, সব টলটল করছে, দারুণ কালার। তাই লিচু দিয়ে আজকে আমরা লিচুর জুস করব। দারুণ খেতে হবে লিচুর জুস। তা প্রথম থেকে শেষ অবধি আমাদের সঙ্গে থাকবেন, আর কীভাবে আমরা লিচুর জুসটা করছি সম্পূর্ণ দেখবেন, দেখে বাড়িতে তৈরি করে খাবেন। কারণ আমরা বাজার থেকে যেই জুসগুলি কিনে থাকি বেশিরভাগই কেমিক্যাল দেওয়া থাকে, এর সঙ্গে একটু ফ্লেভার দিয়ে ওরা মোটামুটি বানিয়ে দেয়, যেটা শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। সেই হিসাবে আমরা যদি অরিজিনালভাবে খেতে পারি বাড়িতে তৈরি করে, তাহলে সেটা খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো হবে। আর চলুন তাহলে আমরা লিচু এখান থেকে পেরে নিয়ে যাই, তারপর আমরা আবার এটাকে কীভাবে লিচুটা জুসটা বানাবো সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো। পারি তাহলে আমরা গাছ থেকে পেরে নিই। লিচুগুলি অনেকটা নিচে আছে, এই জন্য পাড়তে বেশ একটা মজা হচ্ছে, দারুণ লাগে লিচু পাড়তে। মোটামুটি একটা খেয়ে দেখি কেমন লিচুটা। এই লিচুগুলি খুবই মিষ্টি হয়, এই আগের বছর খেয়েছিলাম, দারুণ খেতে। বাহ, হেভি মিষ্টি। আর নেই, কটা ছিল নিয়ে এলাম। এই যে দেখি হবে এখানে 20-30টা, দেখি এই দিয়ে হবে, একটু অল্প হবে আর কি। আসছে বছর আবার যখন অনেক লিচু থাকবে তখন এসে আবার পেরে নিয়ে যাবো। এবার যেহেতু অনেকটা লেট হয়ে গেছে আমাদের পারতে। দারুণ একদম জল জ্যান্ত লিচু, দুর্দান্ত সব। চলো এই যে লিচুগুলি খোসাটা ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে তারপরে যে গ্রাইন্ডার আছে গ্রাইন্ডারের মধ্যে একটু গ্রাইন্ডিং করে নেব, লিচুর বীজটাকে আলাদা করে। লিচুগুলো হাতে একটু সামান্য চটকে নেবেন, তাহলে কি হবে, এই যে লিচুগুলো একটু নরম হবে, রসটাও একটু বেরোবে। আর বাদ বাকি অংশ মানে হাতে চটকানোর পর যে অংশটা থাকবে সেটা আমরা আবার একটু গ্রাইন্ডার করে নেবো, কারণ লিচু এটা সম্পূর্ণটা হাতে চটকিয়ে রস বের করা খুবই টাফ, এবং হালকা একটু গ্রাইন্ডিং করতে হবে। মনে রাখতে হবে বেশি গ্রাইন্ড করা যাবে না, তাহলে লিচুর টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা অল্প একটু গ্রাইন্ড করে নেব। একদম দুধের মতো ফেনা ফেনা হয়ে গেছে।
অমৃত খাচ্ছি। এইভাবে বাড়িতে তৈরি করে আপনারা খাবেন, খুব দারুণ হবে। কারণ এটা আমাদের যে বাজার থেকে কেনা যে লিচুর জুস আছে তার থেকেও অনেক বেটার এবং খেতে খুবই টেস্টি। তাই বাড়িতে করে অবশ্যই খাবেন, দারুণ মজা পাবেন।